নমস্কার বন্ধুরা, আজকে পৌষ পার্বণ। আজকে তাই আমি পিঠে নিলাম। এখানে আমি ক্ষীর পাটিসাপটা বানিয়েছি। তো পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা আমার ইউটিউব সকল পরিবারের বন্ধুদেরকে। তো শীতকালে পিঠে আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু আজকে দিনটা যেহেতু স্পেশাল, আমাদের বাঙালিদের একটা পিঠে উৎসব, তাই জন্য আজকে সবার ঘরে ঘরেই পিঠে হচ্ছে। তো আমি এই পিঠে ক্ষীর পাটিসাপটার বড় ভিডিও চ্যানেলে আপলোড করব খুব তাড়াতাড়ি। তো আমি একটা পিঠে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর পিঠেটা সফট হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দেবেন একটা, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।